বন্ধুরা কেমন আছেন? নিশ্চয় আপনারা ভালো আছেন। এখনকার ড্রাগ রিভিউ পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে ঔষধটির রিভিউ নিয়ে আপনাদের সামনে এসেছি, এটি মূলত একটি চকলেট বা লজেন্স। এর নাম কাফ ওয়ান লজেন্স। আমরা এই ঔষধটি সম্বন্ধে বিস্তারিত জানব। এখনও যদি আপনাদের মধ্যে কেউ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন রকম ঔষধের রিভিউ নিয়ে আপনাদের সামনে আসছি, যাতে করে আপনারা ঔষধ সম্বন্ধে বিস্তারিত জানতে পারছেন। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকুন। কাফ ওয়ান লজেন্স এটি মূলত কাশির একটি ট্যাবলেট, তবে এটি স্থায়ীভাবে কাশির কোনো সমাধান করতে পারে না। সাময়িক সময়ের জন্য, অল্প কিছুক্ষণের জন্য কাশিকে দমিয়ে রাখে। আপনারা অনেক সময় গুরুত্বপূর্ণ কোনো কাজে কোথাও যান, কিন্তু কাশির কারণে আপনার অপমানজনক পরিস্থিতির তৈরি হয়। সেই সব অবস্থায় যদি এই চকলেটটি বা এই লজেন্সটি মুখে দিয়ে চুষতে থাকেন, তাহলে আপনার কাশি সাময়িকভাবে বন্ধ থাকবে। গলাতে যে খুসখুসি বা শুংশুঙি যে ভাবটা থাকে, সেটা দূর হয়ে যাবে। দামে সস্তা এই ঔষধটি আপনারা সবসময় কাশি হলে কাছে রাখবেন, পকেটের মধ্যে পুরে রাখবেন। এতে করে যখনই আপনার কাশির ভাব হবে, গলা শুংশুং করে উঠবে, তখন এটি মুখে দিয়ে কিছুক্ষণ চুষতে থাকলে আপনার কাশিটা সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। এতে করে আপনি অনেক বিরক্তিকর পরিস্থিতি থেকেও নিজেকে বাঁচাতে পারবেন। প্রতিটি ট্যাবলেটের দাম মাত্র 1 টাকা করে। দেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলেই আপনারা এই ট্যাবলেটটি পেয়ে যাবেন, অথবা একই মানের অন্য কোনো ট্যাবলেট পেয়ে যাবেন। আশা করি আজকের রিভিউ থেকে আপনারা উপকৃত হবেন। যদি রিভিউটি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।